হ্যাঁ গাইস, আদাব। আপনারা কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন। তো চলেন আমাদের নতুন একটা ব্লগ আপনাদের কাছে শেয়ার করি। তো আমরা চলে এসেছি একটা গ্রাম। গ্রামটার নাম হচ্ছে নিকলি। তো ওই জায়গায় আমার মামার বাড়ি। তো চলেন আমরা হাওয়ার সাইডটা ঘুরে আসি আর আমাদের গ্রামের সৌন্দর্যটা আপনার মাঝখানে একটু তুলে ধরি। তো আমরা আপনাদের গ্রামটা দেখানোর জন্য আমরা একটা রিক্সা নিয়ে বেরিয়ে গেছি। তো চলেন, আর যেতে যেতে আপনার সাথে আমাদের মূল বক্তব্যে চলে যায়। তো এটা হচ্ছে অনেক পুরানো একটা গ্রাম, আর হাঁটা রিক্সার মধ্যে আমরা সবাই আছি। আর সামনে যেটা আছে এটা আমার ভাই, পিছনে আমি, আর আমার পিছনে আমার মামা, আর সাথে যিনি বসা আছে উনি আমার মামি। সো আমরা আস্তে আস্তে আমরা গ্রাম বলতে কি, এটা গ্রামের মাঝখান দিয়ে আমরা হাওয়ার সাইড দিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে ছোটোখাটো একটা বাজারের মতোই বলা হয়। এটার পাশে একটা হসপিটাল আছে। আর এটা হচ্ছে আমাদের মেন হাওর, নিকলি হাওর যেটাকে বলা হয়। সো এখন বর্তমান সময়ে এই জায়গার পানি অনেকটাই কমে গেছে। আজকে থেকে প্রায় 2 মাস 2.5 মাস আগে অনেকটা পানি ছিল, যেটা কিনা প্রায় দেখতে পুরোপুরি আপনাদের কাছে সাগরের জিরক্স কপি লাগতো। তো আমরা আস্তে আস্তে আমাদের মেন পয়েন্টে যাচ্ছি। আর যাইতে ভালোই লাগতেছিল, অনেক বাতাস ছিল, একটু রোদও ছিল। আর আমরা রিক্সার মধ্যে সবাই মিলে একটু মজা করতেছিলাম। আর ওই যে আমার ছোট্ট ভাই, মামাতো ভাই যেটা, আর অনেক গল্প করতেছিলাম, কে কোথায় যাবে, কি করবে, কে কী খাবে। তো মেন পয়েন্ট হচ্ছে কি, আমার কাছে টাকা নাই, সবাই মিলে অনেক মজা করতেছিলাম। তো একজন বলতেছে ফুচকা খাইবো, একজন বলতেছে চটপটি খাইবো। তো ওই যে সামনে দেখা যাচ্ছে দুইজন গোসল করতেছে পানির মধ্যে। তো এরও মাঝখানে এই যে গেটটা দেখা যাচ্ছে, এটা পুরোপুরি দ্বীপের মতো লাগে একটু দূর থেকে। এই জায়গায় মানুষ ঘুরতে যায়। আর এই যে দৃশ্যটা দেখতে পাইতেছেন, এটা সচরাচর আমরা এভাবে দেখতে পাই না শহর সাইডে যারা থাকি। সো মেন পয়েন্ট হইতেছে, আমরা যে সময় গ্রামে যাই এগুলো আমরা দেখতে পাই। তো মূলত আমাদের আনন্দের মুহূর্ত এটা, আর এগুলো দেখার জন্য আমরা গ্রামে আসি। আর সাইড দিয়ে যে নৌকা দেখতেছেন, এগুলো হচ্ছে সব বাড়াই দেওয়া হয় এগুলো ঘুরতে যাওয়ার জন্য। আর এগুলো হচ্ছে আপনার স্টল, নানা রকম খাবার, ফুচকা, চটপটি, যেগুলো কিনা অনেক লোভনীয় জিনিস, মেয়েরা অতিরিক্ত পছন্দ করে। আমরাও আস্তে আস্তে আমাদের ফুচকা স্টলের সামনে দাঁড়ালাম। সবাই রিক্সা থেকে নামলাম, মামাটার কাছে গিয়ে একজন বললো যে ফুচকার অর্ডার দেওয়ার জন্য। সো ওই জায়গায় বাবুটারে নিয়ে অনেক মজা করতেছিল। মাইয়ার দিকে তাকাইছে বাইরে, চোখ তো ফিরে না। আমাদের ফুচকার অর্ডার কমপ্লিট। সো সবার জন্য ফুচকা আসতেছে, আর মাঝখানে আমরা একটু মজা করতেছিলাম, আড্ডা দিতেছিলাম। সো আমরা বলতেছিলাম একজন সামনে গিয়ে দাঁড়ানোর জন্য, একজন পিছনে দাঁড়ানোর জন্য, আমাদের যাতে ফুটেজটা সুন্দর হয়। আর উনি যে দেখতে পাচ্ছেন একটু বেশি ডঙ্গিলা। সো আমাদের মামি, তো আমরা বেশি কথা না বলি। তো আমরা অনেক ওয়েট করতেছিলাম ফুচকাটার জন্য, কিন্তু ওই যে এই জায়গায় যে আচার, এটা অত্যন্ত লোভনীয় একটা জিনিস। সো আমাদের মাঝখানে ফুচকা আসলো। তো আমরা যে ফুচকা আসলো, এটার একটা ছোটোখাটো একটা ফুটেজ ছিলাম আপনাদের মাঝখানে। সো এটারই খুবই পরিচিত সবার কাছে, এটা ফুটেজ নেওয়ার না নেওয়ার কোনো ইফেক্ট না, তাও আমরা একটা নিলাম। সো দেখি আমরা টেস্ট করি ফুচকার টেস্টটা কেমন। সো আমরা টেস্ট করে এটা মোটামুটি এত টেস্টি ছিল এটার টেস্ট, যা কিনা বলার বাইরে। সো আমরা আবার চলে গেলাম, আমাদের সামনে একটা ভাইয়া আচার বিক্রি করতেছিল, আমরা ওই দিকে চলে গেলাম। সো অনেক কথাবার্তা বলার পরে, এটা হচ্ছে বক্সিন পাঞ্চ বলা হয় এটাকে। সো আমরা ট্রাই করতেছিলাম। সো ট্রাই করার পরে একটা ট্রাই করার পরে মেবি 372 উঠছিল এটার ওয়েট। আর এখানে আসছিল বন্দুক দিয়ে যেটা বেলুন ফাটানো হয়। সো আমি ট্রাই করলাম, আমি একটা ফাটাইতে পারলে 5টা ফাটাইতে পারি না, এমন একটা বিষয় হয়ে গেছিল এই জায়গার মধ্যে। সো ওই দাদাটা অনেক ট্রাই করতেছিল যে এই জায়গায় ওই জায়গায় মারো, এই পয়েন্টে তাকায়া সোজা এটার দিকে মারো তাইলে ফাটবে, কিন্তু আমি পয়েন্ট ঠিকই সিলেক্ট করতেছিলাম, পারতেছিলাম না। আর সামনে ছিল অনেক বড় হাওর আর অনেকগুলো নৌকা বাঁধা। আমরা এখান থেকে ট্রাই করতেছিলাম একটা নৌকা নিয়ে ঘোরার জন্য, কিন্তু আমরা নৌকা পাচ্ছিলাম না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর এটা হচ্ছে একটা ফায়ার সার্ভিস, যেটা কিনা হাওরের একবারে সাইডে। আর শেষ পর্যন্ত আমরা চলে আসি এই জায়গা থেকে, আর নৌকা না পাওয়ার কারণে আমরা অন্য সাইডে চলে যাই। আর ওরা ঘুরতেছিল, নৌকা নিয়ে অনেক মানুষ ঘুরতেছিল আর চলে আসতেছিল। সো আমরা আসার পথে সামনে একটা নৌকা দেখতেছিলাম অনেক সুন্দর। সো এটাকে আমরা জিজ্ঞেস করি যে কত নিবে। তো তারপরে আমরা কথাবার্তা বলবে এই নৌকাটা আমরা ঠিক করি ঘুরতে যাওয়ার জন্য। সো আমরা বাদাম,
তারপর ঝালমুড়ি, এগুলো আমরা সাথে নিয়ে যাই। সো আমরা সবাই উঠে পড়ি নৌকাটায়। সো নৌকার মাঝে যিনি আছে উনি উঠতেছিল, আর এই জায়গায় বাচ্চারা মাছ ধরতেছিল। সো আমরা আজকে থেকে মেবি আমি প্রায় 15 বছর আগে আমার মামার বাসায় হিসেবে মাছ ধরছি, তাও আবার পুকুর থেকে। তো এইগুলা এই জায়গায় আমাদের সবাই 2 মামা আছে এই জায়গায়। সো এটা হচ্ছে মামার বন্ধু, মামাই বলি ওনাকে, আর এটা হচ্ছে আমার মামা। So, আমরা মজা করতেছিলাম, খাবারটা বাইরের জায়গায় রাখা, বাদাম টাদাম রেখে আমরা খাইতেছিলাম, গল্প করতেছিলাম। সো আমরা আবার রওনা হব। আমাদের যে নৌকাটা ঠিক করছে এটা কিনে একটু হালকা পাতলা ঘোরার জন্য, কারণ বেশি ঘোরা যাবো না। সো ওরা মেবি অনেক দূর থেকে আসছিল, এটা এই নৌকার মধ্যে বাইকটা একটা রাখা ছিল, মেবি ওরা অষ্টগ্রাম দেন এই জায়গা থেকে আসছিল। সো এগুলো বাদাম নিয়েছিলাম খাওয়ার জন্য, 2 প্যাকেট নিয়েছি আমরা, 1 প্যাকেট এই জায়গায় রাখছি। সো আমরা বেশি খাইতে পারিনি, কারণ বাহির থেকে ফুচকা হ্যান ত্যান হাবি যে বহুত কিছু খাই ফেলছিলাম। সো সূর্যটা আমরা দেখতে পাচ্ছিলাম যে সূর্যটাও মোটামুটি ডুবে যাচ্ছিল, আর আমাদের যে নৌকা ছিল ওইটা উনি মাঝি ভাসায় দিছে। ভাসায় বলতে গেলে আমরা আমাদের দিকে বলি চালু করে দিছে, আর ওদের দিকে বলে ভাসায় দিছে। সো আমরা এটা ইউজ করলাম যে ভাসায় দিছে। সো নিচের থেকে অস্থির একটা ভিউ লাগতেছিল, যে সূর্যটা যে গাছের ফাঁক দিয়ে হালকা হালকা যে রোডটা লাগতেছিল। সো এই হচ্ছে মেইন যেই হাওয়ার বলতে বুঝি আমরা। আর এগুলো হচ্ছে সাইডের যেই দোকানগুলো ছিল। সো হাওরের মাঝখান বলতে কি সাইডে এক জায়গা থেকে জিনিসগুলো অনেক ভালো লাগে দেখতে। আর এটা হচ্ছে মেন হাওর, আমরা আস্তে আস্তে হাওয়ার দিকে যাচ্ছি। তো এই দিকে অনেক পানি ছিল। আমরা যারা শহর থেকে আসছি তারা তো সাঁতার টাতার তেমন জানি না। আর এই জায়গায় একজন গরুকে এই জায়গায় গোসল করাইতেছে। আমি ফার্স্টে ভাবছিলাম গরুকে হয়তো বা এই জায়গায় বাইদা উনি পানি টানি খাওয়াইবো না, পরে দেখি যে এই জায়গায় গোসল করাইতেছে গরুরে। তো এটা হচ্ছে ফায়ার সার্ভিস। তো এই টাইমে দেখছিলাম আজকে থেকে 5 বছর আগে। তো আজকে দেখলাম। তো এটা নদীর এক সাইডে কর্নার বলতে লাগে কি, যে যেটা বেরিবাদ আছে এটা লাস্ট পয়েন্টে হচ্ছে এই ফায়ার সার্ভিসটা। আর এই জায়গায় বসে আমি কি জানি দেখাছিলাম, মেবি क्या बोलते इसको मैं তো আমি এই জায়গায় বয়স দিতে যাই, হঠাৎ করে মুখ দিয়া ওই হিন্দি ভাষাটা মানে আইসা পড়ছিল, কি বলতে কি বলে ফেলছি। কারণ আমি তো প্রায় সময় বলতে গেলে আমি বাইরে থাকি, তো সো এই জায়গায় বেশিরভাগ সময় ওদের সাথে হিন্দিতে কথা হয়, আরবিতে কথা হয়। সো বলে ফেলছি। সো আমরা এখন আমাদের মেন পয়েন্ট যেটা আমরা যেদিকে যাচ্ছিলাম, ওর সামনে দেখা যাচ্ছে একটা বোট। সো এটা আমার মানে দেখতে ভালোই লাগে, বাট উঠতে গেলে অনেক ভয় লাগে, কারণ এটা যেভাবে চলে বাবা শেষ জীবন এটার মধ্যে যদি উঠি। তো এটার মধ্যে আমরা উঠি নাই। সো আমাদের সন্ধ্যা হয়ে যেতেছিল, আমরা হালকা একটু ঘুরে তারপর ব্যাক করবো ওই সাইড দিয়ে। সন্ধ্যা হয়ে যেতেছিল, সূর্য প্রায় ডুবি অবস্থায়। তো এই জায়গা থেকে ভিউটা অস্থির লাগতেছিল, কারণ আমাদের শহরের সাইড থেকে এই ভিউটা পাওয়া যায় না সচরাচর। আর এটা হচ্ছে আরেকটা বোট বলতে গেলে নৌকা। সো ও যাচ্ছিল, ও মেবি আইসা পড়ছে ওই অষ্টগ্রাম যা বলে আর কি, থেকে বলে অষ্টগ্রাম। সো ওই যে মামাটা দেখতে পাইতেছো, যে আমাদের বোর্ডের যে মুরব্বিটা ছিল ওর মেবি পরিচিত, দুজনের সাথে কথা বলতেছিল। আর ওই যে সামনে যেই নৌকাগুলি দেখা যাইতেছে, ওরা গুইরা ওই জায়গা থেকে ব্যাগ নিতেছে। সো ওরা যে জায়গায় গেছে ওই জায়গায় যদি আমরা যাইতে চাই মেবি আরো 1 থেকে 1.5 ঘন্টা আগে বেরিতে হইব। আর হয়েছে তেন্দর মারাত্মক লেভেলের তেন্দর। ও ভিডিও করব ঠিক আছে, এমন ফুটেজ নিব যে কিনা ও সাথে মামা বসে আছে, সবাই বসে আছে, ও জুম করো মাইয়ার দিকে, এত লেভেলের তেন্দর। আর সামনে যেটা দেখা যাচ্ছে এটা একটা নৌকা, আর সামনের সাথে যে নৌকাটা ছিল ওটা আগে চলে গেছে। তো ওই যে এটা দেখা যাচ্ছে একটা বিমান, ওরে বলছি ওই তেন্দর, ওই সামনের ভিউ রেখে উপরের ভিউ নেই, ওই জন্মে যেমন দেখে নাই ওই বিমান। তো আবারও সামনে চলে আসছে তেন্দর, দাঁত সেই সুন্দর দাঁত। সো আমরা এখন পিছনের যে ভিউটা আছে টাকলা, পিছন থেকে ভিউটা মোটামুটি ভালোই দেখা যায়। ওরে বলছে আমার পিক নিতে, ওই ভিডিও করতেছে, আমি তো সেই পোস্ট নিতেছি ভিডিও ছবি তোলার জন্য। আর ওইদিকে ওই হাত তুলছে যেমন ওই ইলেকশনে দাঁড়াইতেছে। তো
এদিকে আমার মামা তারা ফোন টোন টিপতেছে, বসে রয়েছে, কারণ অনেকক্ষণ তো ঘোরাঘুরি হইতেছে। সো আমি এই জায়গায় থেকে ফ্রন্ট ক্যামেরা দিয়ে একটা হালকা করে একটা ফুটেজ নিলাম। সো ওই জায়গায় আবার তেন্দর হাত তুলে নাড়াচাড়া করতেছে। মামা মেবি আমার মামিরে তো বাসায় বাড়াইছে বাচ্চা নিয়ে, তোর সাথে একটা ফোন নিয়ে হয়তো ফোন দিয়ে হয়তো ওর খোঁজখবর নিতেছে যে গেছে কিনা বাসায়। আর ওই যে তেন্দর বইছে সামনে, যদি পরে আনি এমনিতে পারে না সাঁতার, পরে তো হেরে বাসে দিকে এমনি যে মরমু। আর ভিউটা এই জায়গার থেকে না, নৌকার সামনের যে ভিউ, অস্থির একটা ভিউ লাগতেছে। তো আমরা ব্যাক করতেছি আবার ওই পাড়ের দিকে আমরা চলে যাবো, কারণ আমরা যে পয়েন্টে যাইতেছিলাম আরও মেবি 1 থেকে 1.5 ঘন্টা আগে বের হইতাম, তাইলে আমরা মেন পয়েন্টে যাইতে পারতাম। বাট সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা আইসা পড়তেছি, কারণ নদীটা অনেক গভীর, বাই এনি চান্স কোনো কিছু হয়ে গেলে শেষ কাহিনী। আর পিছনে সামনে দিয়ে একটা ছোটোখাটো একটা নৌকা যাইতেছে, নৌকা নাকি সাগরের মধ্যে যে স্পিড বুটগুলো চলে না, ওইগুলো বুঝতে পারতেছিলাম না। যে এমনি পানি ছিটাইতেছে, মনে হইতেছে একবারে হ্যাঁ নিজস্ব এলাকায় পড়ছে। মানে কি কমু, মানে এগুলোর এত স্পিড, যদি জানতাম যে এগুলো এত স্পিড তাইলে আমি ফার্স্টে ওইগুলোই নিতাম। আর আমরা ঘুরতে ঘুরতে আমাদের মেন পয়েন্টে এসে পড়ছি, আমরা পাড়ে এসে পড়ছি। সো গাইস, আমরা এখন নিচে নামবো। আর আমাদের গ্রামের, মামার বাড়ির গ্রামের ভিউটা, হাওয়াটা কেমন আপনাদের একটু জানাবেন কমেন্টের মাঝে। আর আমাদের যে মাঝি আছে উনি নৌকা আস্তে আস্তে পাড়ের দিকে নিতেছে। আর এদিকে পানি কম, তো তাই উনি ধাক্কায় ধাক্কায় নিতেছে, কারণ নিচে নৌকা মাটিতে লাগা যায়, যার জন্য উনি কষ্ট করে এভাবে নিতেছে। আর যে নৌকার যে ইঞ্জিন ছিল এটা অফ করে দিছে। তো আমরা নৌকা থেকে নেমে একটা রিক্সা নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর সন্ধ্যা হয়ে গেছে অনেকটা, যার কারণে আমরা ভিউটা নিতে পারতেছিলাম না। সো আমরা ট্রাই করবো অন্য আরেকদিন আপনাদের মাঝে এই হাওড়ের মেইন পয়েন্ট যেটা আছে মাঝখানে, ওই জায়গা থেকে একটা ছোটোখাটো ভিউ আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সাথে আগামী কোনো নতুন এক ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আর বয়ে যাওয়ার মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন।